আজকেও কি দিবে না? আমাকে চকলেট দিবে না? চকলেট খাবে তুমি? হ্যাঁ, ভুলে গেছো? গতকালকেই তো বললে আজকে চকলেট দিবে। ভুলে গেছো তুমি? মনে নাই? হ্যাঁ চেরি, মনে আছে। তাহলে দাও, কখন দিবে চকলেট? দাও। এই যে চেরির জন্য চকলেট নিয়ে আসছি। চেরি কই রে? এসে গেছি, আমি এসে গেছি। চকলেট খাবো। খুলে দাও মাম্মা, খুলে দাও। এটা খাবো, এটা। এই নাও, তোমাকে দিতেছি সুন্দর করে। কি সুন্দর গন্ধ, কি মজা।